ওয়াটার ব্যাংকের জল পেল বালুরঘাটের গাছেরা। আজ বালুরঘাটে পরিবেশ বন্ধু এবং শিক্ষার্থীরা মিলে ওয়াটার ব্যাংকের জল দিল বালুরঘাট শহরের গাছগুলোতে। এর আগে শহরের পথ-পশুদের কেউ ওয়াটার ব্যাংকের জল দিয়েছিল ওরা। এবার এই প্রখর দাবদাহে যখন বৃক্ষগুলো জলের তৃষ্ণায় কাতর, সেই সময় মাটির নিচ থেকে জল তুলে নয় যে জল নষ্ট হয়ে যেত, সেই জলের পুনর্ব্যবহার করে গাছগুলোকে জল দিল তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওয়াটার ব্যাংকের উদ্যোক্তা পরিবেশ বন্ধু তুহিন শুভ্র মণ্ডল, সঙ্গীত কুমার দেব, অঞ্জন দাস, সনাতন প্রামাণিক, নীলাদ্রি শেখর মুখার্জি প্রমুখ। শিক্ষার্থীদের মধ্যে ছিল অমল দেবনাথ, দীপা মণ্ডল, মীরা হেমব্রম, সুস্মিতা হাসদা প্রমুখ। ওয়াটার ব্যাংক একটি পরিবেশ বান্ধব উদ্যোগ। বালুরঘাট এবং সংলগ্ন এলাকায় বিভিন্ন অনুষ্ঠান হলে যে সমস্ত জল বেঁচে যায়, সেই জলই সংগ্রহ করে পরিবেশ বন্ধুরা তারপর সেই সমস্ত জলকে নষ্ট না হতে দিয়ে জলের পুনর্ব্যবহার করে জলকে কাজে লাগায় তারা। প্রবল জলসংকটের সমস্যায় যখন ধুঁকছে প্রকৃতি এবং ভবিষ্যৎ, ঠিক তখনই বালুরঘাটের এই ওয়াটার ব্যাংক যেন একটা উদাহরণ। ওয়াটার এটিএম এর নাম শোনা গিয়েছে, কিন্তু ওয়াটার ব্যাংক বোধ হয় না, যেখানে মজুত করা থাকবে জল, এবং সেই জল মাটির নিচ থেকে তোলা জল নয়, অনুষ্ঠান বাড়িতে বেঁচে যাওয়া জল। ইতিমধ্যে প্রায় 100 লিটার জল ওই ওয়াটার ব্যাংকের সংরক্ষণে রয়েছে। বালুরঘাটে অভিনব ওয়াটার ব্যাংকের উদ্যোক্তা তুহিন শুভ্র মণ্ডল জানান, দাদা, বালুরঘাটে দেখতে পাচ্ছি যে গাছগুলো রয়েছে, সেখানে জল দেওয়ার একটা ব্যবস্থা করেছেন, কি বিষয়টা? আমরা শহরে ওয়াটার ব্যাংকে করেছি। এটা কিছুই না, এটা বিভিন্ন অনুষ্ঠানের বেঁচে যাওয়া জল আমরা সংগ্রহ করছি। আমরা মানুষের কাছে প্রচার করেছি, সমাজ মাধ্যমেও করেছি যে আপনাদের অনুষ্ঠানের যদি জল বেঁচে যায়, নষ্ট করবেন না, আমাদের দিন, আমরা সংগ্রহ করব। সেটা দিয়ে আমরা এর আগে যেমন পথপশুদের দিয়েছি, আজকে আমরা শহরের গাছে গাছে, কারণ প্রচণ্ড রোদ, গাছেরও জলের প্রয়োজন, আমরা মাটির নিচ থেকে জল না তুলে আমরা যে জল নষ্ট হতে পারতো সেই জলটাই আমরা ব্যবহার করছি, গাছের জল। এটাই আমাদের ওয়াটার ব্যাংক। এইটা করছে জলবন্ধুরা। আমরা ছাত্রছাত্রীদের মধ্যে জলবন্ধু তৈরি করেছি, ওরা এটা করছে, বিভিন্ন জায়গায় করে। আজকে এই অংশটাকে আমরা বেছে ফেলেছি। তুহিন শুভ্র মণ্ডল, সম্পাদক, দিশারি সংকল্প। ব্যুরো রিপোর্ট, হিলি নিউজ বাংলা।